হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আনবক্সিং করে দেখানো হবে অরিজিনাল মালয়েশিয়ান নিউ হট হুইলস কালেকশন। তো দেখতেই পাচ্ছেন আমাদের বক্সের মধ্যে এগুলো সব অরিজিনাল হট হুইলসের নিউ কালেকশন। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটি রেসিং কার, এটা হচ্ছে হট হুইলসের আর্ট রেসিং কার, খুবই সুন্দর একটি কার। নেক্সটে দেখানো হবে খুবই সুন্দর একটি ভ্যান, কভার ভ্যান হট হুইলের। তো নেক্সটে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের কম্বিনেশনে খুব সুন্দর একটি স্পোর্টস রেসিং কার। তো নেক্সটে দেখানো হবে ব্যাটম্যান থিমের উপরে খুবই সুন্দর একটি কপার কালারের ব্যাটম্যান থিমের উপরে হট হুইলের রেসিং কার। এগুলো হচ্ছে সব অরিজিনাল হট হুইলের একদম নিউ কালেকশন। নেক্সটে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কার্স, রেড এবং হোয়াইটের কম্বিনেশনে, মেটাল বডি। এরপরে নেক্সটে দেখতে পাচ্ছেন একটি